বাড়ি বসে বোর হচ্ছিলাম বলে গেম খেলছিলাম, তখনই মা বললো আমার দুটো পার্সেল এসেছে। তাই তোমাদের সাথে পার্সেল আনবক্সিং করতে বসে গেলাম। এবার আমারও ঠিক মনে পড়ছিল না কী অর্ডার দিয়েছি, কারণ অনেক কিছুই অর্ডার দিয়েছিলাম। তারপর দেখলাম একটা কোট বেরোলো, কোটের কাপড়টা একটু পাতলা বাট কোয়ালিটিটা ভালো। আর তারপরে পার্সেলটা খুলে দেখি কি দুখানা টপ, মানে আমিও শিওর হচ্ছেন যে আমি একটা দিয়েছি না দুটো, তারপর মনে পড়লো দুটোই। তোমার যদি কারোর লিঙ্ক লাগে তো জানিও। টাটা।